ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আপনাদের সামনে আবারও আমার নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আমার আজকের রেসিপি চিকেন পাস্তা স্যুপ। চিকেন পাস্তা স্যুপের ইনগ্রেডিয়েন্ট: গাজর, সেলারি, অনিয়ন, গার্লিক, চিকেন কিউব। চিকেন ব্রেস্ট আমি অলরেডি সিদ্ধ করে নিচ্ছি। পেঁয়াজ, সেলারি, গার্লিক আমি হালকা ফ্রাই করে নেব যেন কাঁচা স্মেলটা না থাকে। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আপনাদের যদি আমার চিকেন পাস্তা স্যুপ রেসিপি যদি পছন্দ হয়, প্লিজ সাবস্ক্রাইব করবেন। দুটা চিকেন কিউব দিয়ে দিচ্ছি। গাজর, পাস্তা, চিকেন ব্রেস্টের সাথে আমি সিদ্ধ করে নেব একসাথে যেন ভালো সিদ্ধ হয়। পাস্তার পরিবর্তে আপনারা নুডলসও ব্যবহার করতে পারেন। হালকা নেড়েচেড়ে নিচ্ছি যেন পুড়ে না যায়। সেলারি, অনিয়ন ফ্রাই আমি একসাথে মিক্স করে দিচ্ছি। অরগানো, ব্ল্যাক পেপার পরিমাণ মতো। সিদ্ধ করা চিকেন ব্রেস্ট আমি বের করে নিব। কাঁটা চামচের সাহায্যে ছিঁড়ে নেব। ছিঁড়ে নেওয়া চিকেন ব্রেস্ট আমি দিয়ে দিচ্ছি। আমার চিকেন পাস্তা স্যুপ খুব সুন্দর কালার আসছে। নামিয়ে নেওয়ার আগে আমি ধনিয়া পাতা দিয়ে দেব। আমার চিকেন পাস্তা স্যুপ রেডি। আপনাদের সাথে আবার দেখা হবে আমার নতুন কোনো ভিডিও রেসিপি নিয়ে। ধন্যবাদ।